নমস্কার বন্ধুরা, এগেন ওয়েলকাম আমাদের ইউটিউব চ্যানেলে। সকলকে জয় হিন্দ জানিয়ে শুরু করছে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তোমাদের পিএসসি ক্লার্কশিপ রিলেটেড একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে। তার আগে বলবো, তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব করি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেসের পাশে দেখো। ওকে, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো, তোমরা জানো যে পিএসসি কিন্তু খুব দ্রুতগতিতে কাজ করছে। আজকে কিন্তু পিএসসি যা রিজেক্ট হয়েছে, বিশেষ করে এমএসপি অনেক ক্যান্ডিডেট রিজেক্ট হয়েছে, তাদের কিন্তু লিস্ট পাবলিশ করে দিয়েছে। এবং তোমাদের কিন্তু বৃহস্পতিবারের মধ্যে একটি বড় টাইপিং রিলেটেড বড় আপডেট আসতে চলে চলেছে, মানে ওয়েবসাইটে, পিএসসি ওয়েবসাইটে তোমাদের গাইডলাইন কিন্তু তোমরা আশা করা যায় বৃহস্পতিবারের মধ্যে তোমরা পেয়ে যাবে, মানে বৃহস্পতিবারই পেয়ে যাবে। ওকে, এবং টাইপিং গাইডলাইন এবং কবে এক্সাম, অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা 15 তারিখের পর থেকে মানে অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে, এটা আশা করা যায়। ঠিক আছে, আর টাইপিং কিন্তু ফ্রেন্ডলি হবে। ঠিক আছে, তো তোমরা কেউ টেনশন করো না। আজকে দেখবো কি নোটিশটা কীভাবে মানে কী আছে সেটা দেখবো। ঠিক আছে, চলো দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছ, পাবলিক সার্ভিস কমিশনের থেকে পাবলিশ করেছে, দেখতে পাচ্ছ 8/3/2022, মানে আজকে পাবলিশ করেছে। রোল নাম্বার দেওয়া আছে, দেখো ইন এলিজিবল ক্যান্ডিডেট, মানে যারা বাদ হয়েছে। দেখো রোল নাম্বার 1 করে দেওয়া আছে, এমএসপি সার্টিফিকেট নট অ্যাকসেপ্টেবল। যে এমএসপি সার্টিফিকেট দিয়েছিল সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল হয়নি, জেনারেল ক্যান্ডিডেট। ঠিক আছে, এইভাবে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এমএসপি ক্যান্ডিডেট। ঠিক আছে, আবার দেখো পিডাব্লিউডি সার্টিফিকেট যাদের সমস্যা তারাই কিন্তু বাদ হয়েছে এখানে। ঠিক আছে, এবার দেখো ক্যান্ডিডেট ডিড নট আপলোড এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট, দেখতে পাচ্ছ এখানে ওবিসি বি, এমএসপি আর হচ্ছে মানে যারা সার্টিফিকেট আপলোড করেনি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তারাই কিন্তু বাদ হয়েছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ, ক্লিয়ার হয়ে গেল। টোটাল দেখো কতগুলো বাদ হয়েছে, 3টে পেজ আছে। টোটাল কিন্তু বাদ হয়েছে তোমার 81 জন। ঠিক আছে, সো বন্ধুরা এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি তোমাদের ইনফরমেশন দিতে পারলাম। ঠিক আছে, তোমাদের কিন্তু আবার বলছি, তোমাদের কিন্তু 15 তারিখের মধ্যে 11 তারিখের মধ্যে কিন্তু তোমরা টাইপিংয়ের গাইডলাইন মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। 11 তারিখের থেকে হয়তো হতে পারে। ঠিক আছে, এবং টাইপিং গাইডলাইন কিন্তু তোমরা 10 তারিখের মধ্যেও পেয়ে যেতে পারো, এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু তোমরা 11 তারিখ থেকে শুরু হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি সকলে ভালো মানে ইনফরমেশনটা দিতে তোমাদের উপকার করতে পারলাম। পাশে থেকো, সুস্থ থেকো সকলে। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাই।